আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ওয়েলকাম করছি নতুন একটি লুকিং ফর ভিডিওতে। ওয়াও গাইস, দেখো প্রথমেই পেয়ে গেছি একটি অ্যারোপ্লেন। ওয়াও, দেখতেই পাচ্ছ কত সুন্দর একটি অ্যারোপ্লেন এই গাছের উপরে ঝুলন্ত অবস্থায় রয়েছিল। দেখো, হোয়াইট রেড কালার কম্বিনেশনের তিনটি চাক্কা রয়েছে এটির মধ্যে। এয়ারপ্লেনটি দেখতে অসম্ভব সুন্দর। গাইস, নিয়ে নিব এটি আমার কালেক্টিং বাস্কেটের মধ্যে। চলো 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 চলো। ওয়াও গাইস, দেখো এখানে একটি কলা গাছের মধ্যে রয়েছে একটি হেলিকপ্টার। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটি হেলিকপ্টার, 911 সুপার পাওয়ার একটি হেলিকপ্টার। টক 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 টক। গাইস দেখো, ব্লু পিঙ্ক কালার কম্বিনেশনের, নিচে দুটি চাকা রয়েছে, উপরে চারটি পাখা রয়েছে। দেখো, অসম্ভব সুন্দর একটি হেলিকপ্টার। টক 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 টক। নিয়ে নিব এটি আমার কালেক্টিং বাস্কেটের মধ্যে। ওয়াও গাইস, এই দেখো এখানে রয়েছে আরেকটি সুপার স্পিডের মোটর বাইক। দেখো কত সুন্দরভাবে এখানে রয়েছিল এই সুপার স্পিড বাইকটি। ব্লু ব্ল্যাক কালার কম্বিনেশনের অসাধারণ একটি সুপার স্পিড বাইক, চারটি চাকা বিশিষ্ট এই বাইকটি অনেক সুন্দর। দেখো, মেটালের তৈরি, অসম্ভব সুন্দর একটি সুপার স্পিড বাইক। এটাকেও নিয়ে নিলাম আমার এই কালেক্টিং বাস্কেটের মধ্যে। চলো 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 চলো। ওয়াও গাইস, দেখো এখানে ঝাঁকার মধ্যে জালের উপরে রয়েছে একটি পুলিশ কার। দেখতেই পাচ্ছ অসম্ভব সুন্দর একটি পুলিশ কার। ব্লু গ্রে কালার কম্বিনেশনের হার্ড প্লাস্টিকের এই পুলিশ ভ্যানটি দেখতে অসম্ভব সুন্দর। দেখো পিছনের, ও দেখো গাইস, ভিতরে জায়গা আছে বসানোর জন্য, অসম্ভব সুন্দর। চারটি চাকা বিশিষ্ট হার্ড প্লাস্টিকের একটি পুলিশ ট্রাক, এটাকে পুলিশ ট্রাকও বলা যায়। এটাকেও নিয়ে নিব আমার এই কালেক্টিং বাস্কেটের মধ্যে। ওয়াও গাইস, এই দেখো অসম্ভব সুন্দর একটি হ্যাপি লাভলি গাড়ি। দেখো, অসম্ভব সুন্দর একটি হ্যাপি লাভলি গাড়িটি গ্রিন পিঙ্ক ইয়েলো কালার কম্বিনেশনের চারটি চাকা বিশিষ্ট চিপ প্লাস্টিকের এই লাভলি গাড়িটি চিপ প্লাস্টিকের নিয়ে নিলাম এটি আমার কালেক্টিং বাস্কেটের মধ্যে। ওয়াও, এই দেখো একটি বাস, এই বাসের উপরে রয়েছে একটি বাইসাইকেল। দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর একটি বাইসাইকেল হাতে তুলে নিলাম। রেড গ্রিন পিঙ্ক কালার কম্বিনেশনের চাক্কা রয়েছে দুটি পিঙ্ক কালারের, অসম্ভব সুন্দর একটি বাইসাইকেল গাইস, চিপ প্লাস্টিকের। নিয়ে নিব এটি আমার কালেক্টিং বাস্কেটের মধ্যে। ওয়াও, এই দেখো একটি এসি বাস। ওহো, খুবই সুন্দর একটি এসি বাস এখানে রয়েছে, পিঙ্ক কালার, নিচের পার্টি রয়েছে ব্ল্যাক কালার, 6টি চাকা বিশিষ্ট চিপ প্লাস্টিকের এই বাসটিকে আমি এইমাত্র হাতে তুলে নিলাম। দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, একটি এসি বাস, এটিকেও নিয়ে নিব আমার কালেক্টিং বাস্কেটের মধ্যে। ওয়াও গাইস, দেখো এখানে রয়েছে একটি ড্রাম ট্রাক। দেখো, এই যে বাসটির উপরে রয়েছে একটি ড্রাম ট্রাক, চিপ প্লাস্টিকের গ্রিন অরেঞ্জ ব্ল্যাক কালার কম্বিনেশনের মতুপাট্টু স্টিকারে রয়েছে একটি অসম্ভব সুন্দর একটি ড্রাম ট্রাক, কনস্ট্রাকশন ড্রাম ট্রাক, ফ্রি 22 নাম্বার দেওয়া আছে এখানে। এটাকেও নিয়ে নিব আমার কালেক্টিং বাস্কেটের মধ্যে। চলো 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 চলো। ওয়াও, এই দেখো একটি কলা গাছ, এই কলা গাছের উপরে রয়েছে একটি ডোরিমন স্কুল বাস। দেখো ফ্রেন্ডস, গ্রিন কালারের একটি ডোরিমন স্কুল বাস, 6টি চাকা বিশিষ্ট এই বাসটি চিপ প্লাস্টিকের। দেখেই ফেলেছো তোমরা, নিয়ে নেব এটি আমার কালেক্টিং বাস্কেটের মধ্যে। ওয়াও গাইস, দেখো এখানে পড়ে আছে একটি সাকিব কাবার ভ্যান। দেখো, এই সাকিব কাবার ভ্যানটি দেখতে অসাধারণ, গ্রিন অরেঞ্জ অ্যান্ড ব্ল্যাক কালার কম্বিনেশনে হাই পাওয়ারের 6টি চাকা বিশিষ্ট এই সাকিব কাবার ভ্যান। দেখতেই পাচ্ছ পিছনের দরজাটা খুলে ফেললাম, ভিতরে পুরো কন্টেনারটা খালি রয়েছে। ওয়াও গাইস, ট্রান্সপোর্টের মাল এগুলো দিয়ে আনা নেওয়া হয় সাকিব কাবার ভ্যান। নিয়ে নিব এটি আমার কালেক্টিং বাস্কেটের মধ্যে। ওয়াও গাইস, এই দেখো এখানে রয়েছে একটি ইলেকট্রিক অটো, এটাও কিন্তু একটি কলা গাছের উপরে সাজানো রয়েছিল। নিয়ে নিলাম এটি আমার হাতে।
দেখতেই পাচ্ছ পিঙ্ক হোয়াইট কালার কম্বিনেশনের 3টি চাকা বিশিষ্ট একটি ইলেকট্রিক অটো। ওহো, এই দেখো ড্রাইভিং, এখান থেকে ড্রাইভ করা হয়, পিছনে যাত্রী বসানো হয়, কত সুন্দর, উপরে সারি দেওয়া আছে। গাইস, এটাকেও নিয়ে নিব আমার এই কালেক্টিং বাস্কেটের মধ্যে। চলো চলো, কোথায় আর কি আছে দেখি। ওয়াও গাইস, এই দেখো একটি ফাইটার জেট কলা গাছের উপরে ঝুলন্ত অবস্থায় রয়েছে। এটাকে নিয়ে নিলাম আমি। স্কাই ব্লু ও ইয়েলো কালার কম্বিনেশনের 4টি চাকা বিশিষ্ট এই ফাইটার জেটটি দেখতেই পাচ্ছ, অসম্ভব সুন্দর। এটাকে নিয়ে নিব আমার এই কালেক্টিং বাস্কেটের মধ্যে। ও গাইস দেখো, এখানে আরেকটি রয়েছে অসম্ভব সুন্দর একটি ট্যাঙ্ক ট্রাক, সুপার ট্যাঙ্ক ট্রাকটি দেখতে অসম্ভব সুন্দর, গ্রিন হোয়াইট কালার কম্বিনেশনের 6টি চাকা বিশিষ্ট এই ট্রাকটি অসম্ভব সুন্দর। দেখিয়ে ফেলেছো তোমরা। এটাকে নিয়ে নিব আমার এই কালেক্টিং বাস্কেটের মধ্যে। ওয়াও গাইস, এই দেখো আরেকটি ভেহিকেল সেখানে রয়েছে। ও দেখো, সুপার পাওয়ার R19 বাইক, দেখো ব্ল্যাক কালারের, অসম্ভব সুন্দর 4টি চাকা রয়েছে এটার মধ্যে। দেখতেই পাচ্ছ চিপ প্লাস্টিকের। ওয়াও, এক কথায় অসাধারণ একটি ভেহিকেলস। এইমাত্র আমি হাতে তুলে নিলাম, তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিলাম। গাইস, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যদি চ্যানেলটিতে প্রথম হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আল্লাহ হাফিজ।